আসসালামু আলাইকুম। দেখেন আমার এখানে একটা ফ্যানের মোটর আসছে। মোটরটা চলে না, আমি টেস্টিং করতেছি। মোটরটা জ্যাম হয়ে আছে, কোনো ঘুরতেছে না, পাওয়ার শর্ট দেখাচ্ছে। এটা সুইচ বডি দেখাচ্ছে পাওয়ার শর্ট, আর এমনকি কোনো ঘোরাঘুরিও নাই। আমি চেক করে নিচ্ছি, দেখি বডি লাইন আছে কিনা। তাও নাই, বডিতে কোনো লাইন নেই। তো আমরা দেখবো ভিতরে কি সমস্যা, সমস্যাটা সমাধান করতে হবে। চলুন আমাদের সাথে ভিতরের সমস্যাটা সমাধান করে আসি। আমি আমার নতুন সাবস্ক্রাইব ওয়াসি যারা ভিউয়ার্স, তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই পাখাটা খুলবেন, এটা আছে কুলিং পাখা, কুলিং ফ্যান, ঠান্ডা করা পাখা। এটা আস্তে করে কিছু একটা ঢুকাই দিয়ে স্ক্রু দিয়ে এই স্ক্রু ড্রাইভার বা ফ্ল্যাট ড্রাইভার চাপ দিলে খুলে যাবে। তার মধ্যে আমি নাট দুটো খুলে নিলাম পাশের। ব্যায়ামের বোর্ড খুলছি। কিন্তু পাখাটা আগে খুলে নিতে হবে। পাখাটা খুলে নিয়েছি আমি, তার আগে ওই পাখাটা কিছু দিয়ে স্ক্রু ড্রাইভার বা কোনো ফ্ল্যাট ড্রাইভার দিয়ে চাপ দিলে মানে টান দিলে খুলে যাবে, কোনো ইয়ে না। আমি মোটরের বডি এক প্রান্ত খুলতেছি। দেখেন এখানে একটা বিয়ারিং ছিল, এই যে এখানে ওখানে বিয়ারিং ছিল। বিয়ারিং এটা ঠিক আছে, এটা একদম নষ্ট হয়নি। তারপরও আমি এটা চেঞ্জ করে দেবো, এটা রাখবো না। এটা 6202 মডেল। আমার এখন ওয়াটার সাইডে খোলা লাগবে। ওয়াটার সাইডে কি অবস্থা, ওয়াটার সাইডের নাটগুলো খুললাম, পাম্পের নাটগুলো খুলে নিলাম। খোলা করে খুলবো এটা আস্তে করে স্লাইড ইয়ে দিলে মানে চাপা দিলে খুলে যাবে এগুলো। এদের কোনো ইয়ে নাই, লক করা থাকে হালকা। দেখেন এটা ওয়াটার, এটা অবস্থা খারাপ, খুবই খারাপ। এটা পাল্টালে ভালো হয়, পাল্টাই দিব। দেখেন ভিতরের অবস্থা, দেখেন আয়রন পানি ভিজিয়ে এমন একটা অবস্থা হয়ে গেছে যে মানে কি বলবো আর, খুবই খারাপ অবস্থা। দেখেন খুবই খারাপ অবস্থা। আমি এখন বলবো 14 নম্বর রেঞ্জ লাগবে, 17 নম্বর রেঞ্জ লাগবে। 17 নম্বর রেঞ্জ খুলে নিলাম। 17 নম্বর রেঞ্জ দিয়ে খুললে এটা সুবিধা হবে। অন্য কোথাও কোনো কিছু দিয়ে খুলতে পারবেন বলে মনে হয়, হয়তো চেষ্টা করলে হয়তো নাটটার রেট নষ্ট হবে। আমি আপনাদের সাজেস্ট করবো 17 নম্বর রেল দিয়ে খুলবেন। এখনও মোটর জ্যাম হয়ে রয়েছে। আমি এখন WD-40 দিয়ে দিলাম যাতে করে জংটা ছেড়ে দেয়। এখন আমি হালকা আস্তে আস্তে করে এটা খুলে নেব। দেখেন আস্তে আস্তে করে খুলে নিলাম, প্রেশার দিলাম 2 পাশ দিয়ে, আস্তে আস্তে খুলে গেল।
দেখেন 6202 মডেল দেখতে পাচ্ছেন। 6203, সরি, বড় আছে 6203 আর ছোটটা 6202। ছোটটা লাগাচ্ছি দেখেন। আমি আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন তাদের রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনে চাপ, অল বাটনে চাপ দিয়ে দেবেন। এটাও 6202 দেখেন। বাষট্টি তিন বড় আর 62 একটু ছোট সাইজ। আমি দুইটাই বেয়ারিং আনছি নতুন করে, এখন এটা লাগাবো। দেখেন 62, এই পুরোনোটা দেখেন সেম সাইজ। এখানে আমি নতুনটা লাগাবো, তাই একটু গ্রিস করে দেবো স্ট্র্যাপে করে, যাতে করে বেয়ারিংটা ইজিলি ঢুকে। আমি পারফেক্ট ঢোকায় ফেলাইছি, এখানে কোনো সমস্যা নাই। বেয়ারিং ঢোকানোর সময় নতুন বেয়ারিংটা রেখে পুরনো বেয়ারিং ঢোকাই দিয়ে পুরনো বেয়ারিংটা তার উপরে রাখবেন। দেখে আস্তে আস্তে টুকটুক করে ঘোরায় ঘোরায় বাড়িয়ে দেবেন, জায়গায় চলে যাবে। এখন ছোটো বেয়ারিংটা লাগাবো 62 দেখেন। এই যে এটা রাখলাম, এই দেখেন আস্তে আস্তে করে বাড়িয়ে দিচ্ছি। এই সেম ব্যাপার, ওইটা ওই আগেরটাও একইভাবে আমি ঢোকায় ফেলাইছি।
বুঝতে পারবেন না। ওইখানে একটা লক আছে, লকের গোড়ায় গিরিজ দিয়ে দেবেন। আমি গিরিজ দিয়ে লকটা লাগাই দেবেন, আমি লকটা লাগাই দিয়েছি গিরিজ দিয়ে। এখন পাম্প ফ্যানটা লাগাচ্ছি, এই যে দেখেন এই পাম্প ফ্যানটা লাগানো হয়ে গেছে। এখন আমি নাট টাইট দেবো, জায়গায় ফেলে দেবো। গতবার কিন্তু খোলার সময় আমি এই পাশে কিছু ধরা লাগে নাই, কারণ এখানে জ্যাম ছিল, তাই 17 নম্বরটা এটা খুলে গেছে। আর এইবার কিন্তু এই পাশে ধরা লাগতেছে, কারণ এই পাশে তো জ্যাম নাই, কত ইজি হয়ে গেছে, এই জন্য এটা ধরা লাগতেছে। দেখেন একটু জ্যাম আছে, এখন অবশ্যই এভাবে ঘুরবে না। আমি এখানে গ্রিসিং করে দিলাম। বডি দেখেন আমি ক্লিয়ার মতো লাগাই বসাই দিলাম। এখানে কোনো ত্রুটি হয় নাই। এখন আমি ম্যাগনেটটা ধরে বসাই দিব, বসাই দিয়ে নাটটা লাগাবো। তার আগে দেখবো যে অ্যাসেম্বলিটা ঠিকঠাক মতো হয়েছে কিনা। হ্যাঁ হয়েছে, বোঝা যাচ্ছে যে আর কোনো সমস্যা মনে হচ্ছে না। আমি এখন নাটগুলো লাগাই দিব সাইডে। আমি যে ভিডিওগুলো দিচ্ছি একদম কোথাও কোনো জায়গায় কেটে না, স্পষ্ট দিচ্ছি, যাতে করে বুঝতে পারেন, আপনার সহজেই কাজটা করতে পারেন এই উদ্দেশ্য করে। দেখেন হালকা হালকা করে বাড়ি দেবেন, বাড়ি দিলে জিনিস ঢুকে যাবে জায়গা মতো। তবে একটা জিনিস সতর্ক থাকবেন, আপনি সফট হ্যামার দিয়ে এই কাজগুলো করবেন। আমার কাছে সফট হ্যামার নাই, আমি কাঠ দিয়ে ব্যবহার করলাম। কিন্তু কোনো এমএস হাতুড়ি ব্যবহার করবেন না, বা অন্য কোনো লৌহ ধাতব কোনো হাতুড়ি এখানে ব্যবহার করা যাবে না। যেহেতু এটা ঢালাই বডি, হালকা একটু প্রেশার খেলেই এটা ভেঙে যাবে। ভেঙে যদি যায় তা সেক্ষেত্রে অনেক একটা ব্যয়বহুল একটা ব্যাপার স্যাপার আছে। এমনকি সেম বডি পাওয়া যাবে কিনা তাও জানি না। তো এই দিকে খেয়াল রাখবেন যে কোনো রকম লৌহ জাতীয় কোনো শক্ত হাতুড়ি দিয়ে এটা প্রেশার ক্রিয়েট করবেন না। সবসময় প্রেশার ক্রিয়েট করবেন হচ্ছে সফট হ্যামার দিয়ে। দেখেন আমি কুলিং ফ্যানটা লাগাই লাইছি, কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, ফুল ক্লিয়ার কুলিং ফ্যানটা লাগানোর পরে ইজি ঘুরতেছে, দেখছেন। তো আমি এখন চেক দিব আমার ঘরে কিনা কুলিং ফ্যান দিয়ে, খেয়াল করেন এই দিয়ে কুলিং ফ্যানে দেখেন ফ্যানটা ঘুরছে, মোটরটাও ঘুরছে। দেখেন দেখেন আর কোনো সমস্যা নাই, দেখছেন, বোঝা যাচ্ছে ইজিলি। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আমার এই কাজটা সাকসেসফুল হয়ে গেছে, আপনিও এগুলো করতে পারবেন। তো আমার রিকোয়েস্ট একটাই, যে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে চাপ দেবেন, যেন আমার সব নতুন ভিডিওগুলো আপনার কাছে চলে যায়, আপনি সহজে কাজগুলো শিখতে পারেন এবং করতে পারেন। ধন্যবাদ।